অবশেষে জেনেছি মানুষ একা। জেনেছি মানুষ তার চিবুকের কাছেও ভীষণ অচেনা ও একা। দৃশ্যের বিপরীত, সে পারে না একাত্ম হতে এই পৃথিবীর সাথে কোনো দিন। ফাতিমা ফুফুর প্রভাতকালীন কোরআনের মর্মায়িত গানের স্মরণে তাই কেন যেন আমি চলে যাই আজও সেই বর্ণের বাউরের বৈকালিক ভ্রমণের পথে, যেখানে নদীর ভরা কান্না শোনা যেত মাঝে মাঝে জনপদ বালাদের স্ফুরিত সিনানের অন্তলীন শব্দে মেদুর। মনে পড়ে সূর্যদিদির কপালের লক্ষ্মী চাঁদ তারা, নরম জুঁইয়ের গন্ধ মেলার মতো চোখের মাথুর ভাষা আর হরিকীর্তনের নদীভূত বোল। বড় ভাই আসতেন মাঝরাতে মহাকুমা শহরের যাত্রা গান শুনে। সাইকেল বেজে উঠত, ফেলে আসা শব্দ যখন নিদ্রার নেশায় উব হয়ে শুনতাম, যেন শব্দে কান পেতে রেখে কেউ বলে যাচ্ছে যেন, বাবলু, তোমার নীল চোখের ভিতর এক সামুদ্রিক ঝড় কেন? পিঠে ওই সারসের মতো কি বেঁধে রেখেছ? আসতেন পাখি শিকারের সূক্ষ্ম চোখ নিয়ে দুলাভাই। ছোট বোন ঘরে বসে কেন যেন তখন কেমন পানের পাতার মতো নমনীয় হতো ক্রমে ক্রমে। আর অন্ধ লোকটাও সন্ধ্যায় পাখিহীন দৃশ্য চোখে ভরে। দেখিতে ভাসত ঘন মেঘ, জল নিতে এসে মেঘ হয়ে যেত লীলা বৌদি সেই গোধূলি বেলায়। পাতা ঝরবার মতো শব্দ হতো জলে। ভাবতুম, এমনও দিনে কি ওরে বলা যায়? স্মরণ প্রদেশ থেকে এক একটি নিবাস উঠে গেছে। সূর্যদিদিরা ওই বাংলায়, বড় ভাই নিরুদ্দিষ্ট। সাইকেলের ঘণ্টা ধ্বনি সাথে করে নিয়ে গেছে গাঁয়ের হালট। একে একে নদীর ধারার মতো তারা বহুদূর কত। বদল প্রয়াসী এই জীবনের জোয়ারে কেবল অন্তশীল একটি দ্বীপের মতো সবার গোচরহীন আছি আজ সুদূর সন্ধানে। দূরে বসে প্রবাহের অন্তর্গত আমি, তাই নিজেরই অচেনা নিজে। কেবল দিব্যতাতুষ্ট শোণিতের ভাড়া ভাড়া স্বপ্ন বোঝাই মাঠে দেখি, সেখানেও বসে আছে বৃক্ষের মতন একা একজন লোক, যাকে ঘিরে ২০ জন দেবদূত গাইছে কেবলই শত জীবনের শত কোয়েলি ও কুয়াশার গান। পাখি হয়ে যায় এই প্রাণ ওই কোহেলি মাঠের প্রান্তরে। হে দেবদূত,